আজ সন্ধ্যায় আমি তৈরি করব চিকেন পাকোড়া। মাংসটা আমি 1 ঘন্টা আগে জল, ভিনিগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরপর 3টে ডিম ভেঙে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো নুন, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, কতটুকু মাংস নিয়েছি সেটা তো বলাই হয়নি। এখানে আমি 1 কেজি বোনলেস চিকেন নিয়েছি। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে সবশেষে ধনেপাতা কুচি দিয়ে আবার মিশিয়ে নেব। এদিকে কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, পাকোড়া ভাজার সময় গ্যাস কিন্তু সবসময় বাড়িয়ে রাখলে হবে না। মাঝে মাঝে বাড়াতে হবে এবং মাঝে মাঝে কমাতে হবে। এভাবেই আস্তে আস্তে করে ভাজতে হবে। এরকম রেসিপি দেখতে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।